কিছুদিন আগে আমার দেশি মুরগির 5টা ডিম বসিয়েছিলাম ইনকিউবেটরে, আর আজকে 5টা ডিমই হ্যাচ করেছে। প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর, আর ওদের জন্য আমি বানিয়েছি একটা ব্রুডিং বক্স। আরএফএল কার্গো বক্সকে ব্রুডিং বক্সে কনভার্ট করেছি আমি। দিয়েছি 100 ওয়াটের লাইটটাকে উঁচু নিচু করার ব্যবস্থা রেখেছি, আর দিয়েছি মিটার। বাচ্চাগুলোকে ইনকিউবেটর থেকে নিয়ে ছেড়ে দিচ্ছি ওদের নতুন ব্রুডিং বক্সে। এই ব্রুডিং বক্সে ওরা থাকবে ওদের ফার্স্ট ভ্যাকসিনেশন পর্যন্ত, অর্থাৎ কমপক্ষে 5-6 দিন। তারপর ওদেরকে একটা নতুন জায়গায় শিফট করে দেব। ওদেরকে দিচ্ছি লাইসোভিট পানির সাথে মিশিয়ে, যাতে ওরা তরতাজা থাকবে। আর দিচ্ছি নারিশ কোম্পানির স্টার্টার ফিড। ফিড দেওয়ার সাথে সাথেই বাচ্চাগুলো ঠোকরানো শুরু করলো ফিডগুলো খাওয়ার জন্য। আর এই ছিল আমার ব্রুডিং বক্স। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।